ফেনীতে অজ্ঞাত মরদেহের শেষ বিদায়ও যেন চরম অবহেলা। মরদেহ বহন করা হচ্ছে ময়লার গাড়িতে, আবার নিয়ম অনুযায়ী গোসল ও জানাজা ছাড়াই দেওয়া হচ্ছে দাফন। এখানে ফেনী পৌরসভা সরকারি কবরস্থানে অধিকাংশ মৃত ব্যক্তিকে গোসল দেওয়া হয় না এবং তাদের অনেকের জানাজাও হয় না। তাদেরকে আবার কবরে দেখি একটা কবরে একটা লাশকে 1 সপ্তাহ আগে দাফন করা হয়েছে, 1 সপ্তাহ পরে আরেকটা লাশ আসছে, ওই কবরের মধ্যে আবার মাটিগুলোকে সরিয়ে আরেকটা লাশকে ফেলে দেওয়া হয়। ফেনী পৌর কবরস্থানে প্রতি বছর ৩৫ থেকে ৪০ জন অজ্ঞাত পরিচয়ের মানুষকে দাফন করা হয়। অভিযোগ রয়েছে ফেনী জেনারেল হাসপাতালের মর্গ থেকে এসব মরদেহ উপযুক্ত যানবাহনের বদলে পৌরসভার ময়লার গাড়িতে নেওয়া হয়। কবরস্থানে পৌঁছানোর পর অনেক মরদেহকে গোসল করানো এবং জানাজার নামাজ পড়ানোর ব্যবস্থাও করা হয় না। এছাড়া কবরস্থানে নেই পর্যাপ্ত পানি, সীমানা প্রাচীর ও আলোর ব্যবস্থা। আমরা তো কবর ঠিক আছে না, আমরা কবর খুঁজছি, কবর লাশ মারিয়েছি। একটা কবর খুঁজলে ধরেন তিনটা বাইরে হয়। এখন যদি আমাদেরকে ডিসি যদি আমাদের সাহায্য করে এটা আমাদেরকে দিলে এখানে জায়গা নাই, এখানে আমাদের জায়গা নাই, আমার জায়গা নাই দিতে আমার ক্যাম্পে আছে আমরা মারি। স্থানীয়দের অভিযোগ, সন্ধ্যার পর নির্জন কবরস্থানে বসে মাদক সেবন ও তাসের আড্ডাও চলে। এছাড়া তাদের দাবি, পরিচয়হীন হলেও এসব মানুষের শেষ বিদায় যেন অন্তত সম্মান ও মর্যাদার সঙ্গে সম্পূর্ণ করা হয়। সাইডওয়াল না থাকার কারণে এখানে আসি আপনার এই কবরস্থানের ভিতরে মাদক সেবন করে, মাদক বিক্রি করে। এদিকে কবরস্থানের সার্বিক তত্ত্বাবধানে থাকা ফেনী পৌরসভার কর্তৃপক্ষ জানান, সীমিত সামর্থ্যের মধ্যেও অজ্ঞাত মরদেহ দাফন ও কবরস্থানের ব্যবস্থাপনা চালিয়ে যাচ্ছেন তারা। প্রতি বছর এখানে ৩৫ থেকে ৪০ জন অজ্ঞাত পরিচয়ের মানুষের মরদেহ দাফন করা হয়। ভবিষ্যতে কবরস্থানের পরিবেশ ও ব্যবস্থাপনা আরো উন্নত করার পরিকল্পনাও রয়েছে বলে জানিয়েছেন পৌর কর্তৃপক্ষ। আমরা ফেনী পৌরসভার পক্ষ থেকে আমাদের প্রশাসক মহোদয় সহ আমাদের নির্বাহী প্রকৌশলী সহ আমরা গত সপ্তাহে কিন্তু আমরা আমাদের পুরো কবরস্থানটা আমরা ভিজিট করতে গেছিলাম এবং আমরা সমগ্র পুরো কবরস্থানটাই আমরা ঘুরে ঘুরে দেখছি। ওখানে কিছু ঝোপ জঙ্গল আছে, এগুলোকে পরিষ্কার করার জন্য আমরা ব্যবস্থা গ্রহণ করছি। আর আমাদের পরিকল্পনা আছে যে এই কবরস্থানের চারিদিকে একটা বাউন্ডারি ওয়াল দিয়ে এটাকে আরো সুরক্ষিত রাখা।